আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের কোয়েল পাখি যাত্রা শুরু। কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফোটায় আমরা কোয়েল পালন করব। এটা হচ্ছে জাপানি কোয়েল পাখি। এটা ডিম এবং মাংস দুটোই উৎপাদনশীল। এখানে 300 ডিম দিয়ে আমরা শুরু করব কোয়েল পাখির যাত্রা। এগুলো 20 ডিম, একটা ট্রেতে 99টা ডিম দেওয়া যায়। তো আপনারা যারা কোয়েল পাখি পালন করতে চান তারা যোগাযোগ করবেন। পরবর্তীতে আমরা কোয়েল পাখির ডিম এবং বাচ্চা মাংস এটা সরবরাহ করতে পারবো। এটা কোয়েল পাখি আমাদের চাষ ফার্স্ট টাইম। আমার এক খামারির কাছ থেকে ডিম আনছি। আমরা তো মূলত ইনকিউবেটর তৈরি করি এবং অন্যান্য বাচ্চা উৎপাদন করছি। কোয়েল পাখি এটা ফার্স্ট টাইম। তো আপনাদের যদি কোয়েল পাখি করতে চান ফার্ম, এটা স্বল্প মানে অল্প পুঁজিতে আপনি এই বিজনেসটা করতে পারেন। 200-300-500 বাচ্চা দিয়ে এই বিজনেসটা করা সম্ভব অল্প জায়গার মধ্যে। এবং আমরা কোয়েল পাখির খাঁচা বানাবো, কীভাবে খাঁচা বানাচ্ছি এবং পরবর্তী সব আপডেট পাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এখানে 300 ডিম ঢুকাচ্ছি, কতগুলো বাচ্চা পাইলাম এবং বাচ্চাগুলো শুরু থেকে ব্রুডিং কীভাবে এটা লালন পালন করা এবং ডিমে আসা পর্যন্ত কি কি করতে হয় এবং পরবর্তীতে বাচ্চা ফোটানোর পরে এটার ব্রুডিংটা কীভাবে করে বিস্তারিত আপডেট দেবো ইনশাল্লাহ। আপনারা চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করবেন। আজকে ডিম বসাবো। আজকে হচ্ছে 28 তারিখ, অক্টোবর মাসে 28 তারিখ। এটা 17 থেকে 18 দিন লাগে ফুটতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ছোট একটা ইনকিউবেটর। এটা 300 ক্যাপাসিটির। এটা মুরগির ক্ষেত্রে 300, কোয়েলের ক্ষেত্রে 900। এটাতে কোয়েল পাখি যদি ফোটে 600 করে ডিম দিতে পারবেন 7 দিন পর পর। আশা করি বুঝতে পারছেন। আমাদের সাথে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।